ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। গরমের দুপুরে টক ডাল খেতে সবাই ভালোবাসে, তাই আজ নিয়ে এসেছি টক ডালের রেসিপি। আসুন দেখে নিই টক ডাল বানাতে আমাদের কি কি উপাদান লাগছে। মসুর ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কাঁচা আম একটা কেটে রেখেছি, হলুদ গুঁড়ো আছে, লবণ আছে স্বাদ মতো, আর আমি ফোড়নে দেব সর্ষে গোটা আর একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আর রান্নাটা হবে সর্ষের তেলে। প্রথমে আমি গ্যাসটা অন করে দিচ্ছি। এরপর জল দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে। দিয়ে ডালটা দিয়ে দিচ্ছি। এখন এতে আমি খানিকটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর অল্প একটু লবণও দিয়ে দিচ্ছি। দিয়ে এটা মিক্সড করে দিলাম। এখন আমি প্রেসার কুকারে ঢাকনাটা বন্ধ করে দেব। এটা আমি দুটো সিটি দেব। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন গ্যাস পার হয়ে গিয়েছে। এখন প্রেসার কুকারের ঢাকনাটা খুলে দেখব। ডালটা গলে গিয়েছে। এটা আমি একটু ঘুটে নেব। দেখুন ডালটা ঘুটে নেওয়ার পর এরকম হয়েছে। এখন আমি গ্যাসটা অন করে দেব।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন ফোড়নের জন্য যে গোটা সর্ষেটা রেখেছিলাম ওটা দিয়ে দিই, আর শুকনো লঙ্কা। এবার কেটে রাখা আমটা দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি যাতে আমটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনাটা খুলে দেখব। আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। ডালটা দিয়ে দেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি আর জল দিয়ে দিচ্ছি। এটা অনেক ঘন আছে তাই আমি এটা জল দিয়ে দেবো। আর আপনারা যে যেমন আপনার পুরো ঘন খেতে চান জলটা সেইভাবে অ্যাড করতে হবে। এটাকে আমি ফোটাতে চাই, ফোটাবো। ডালটা এখন ভালো রকম ফুটে গেছে। এই পর্যায়ে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব।
আমডালটা এখন পুরো রেডি। এটা গরমকালের দুপুরে ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে।